এটা সুন্দর একটি ঝর্ণা পেছনে দেখা যাচ্ছে, অনেক টুরিস্টও আছে এবং সুন্দর ঝিরি পথের মধ্যে দিয়েই এগিয়ে গেছে সামনের দিকে। যদিও আমি সেই পথে যাচ্ছি না, আমি যাচ্ছি ডাইরেক্টলি ঝর্ণার দিকে এবং দেখি এটা নাকি সুন্দর এবং অনেক ভিড় হয় এখানে। তো আমার একটা ভিড়ের জায়গা দেখার ইচ্ছা আছে, আবার যেই জায়গাতে কোনো ভিড় হয় না এরকম একটা ওয়াটারফলও দেখা আছে। তো এটা ফার্স্ট তাগানুঙ্গান, এরপরে কান্তলাম্পোতে যাব, দেখা যাক কেমন। ব্যবস্থাপনা দেখার মতো সব কিছু ব্যবস্থাপনাই রয়েছে। তো এগিয়ে যাচ্ছি তাহলে সেই পথে। ও ওয়াও, ক্লাব, অনেক মানুষ। তাগানুঙ্গানকে গুড বাই বলে চললাম কান্তলাম্পোর দিকে। সবচেয়ে সুন্দর ওয়াটারফল আমার মনে হয়েছে উবুদের মধ্যে। তো এসে পড়লাম এখানে কান্তলাম্পো ওয়াটারফল। দারুণ কান্তলাম্পো ওয়াটারফল, ঘন অরণ্যের মাঝে। তো প্রকৃতির মাঝে এই হিম শীতল পানিতে হঠাৎ করে এসেই যেন দারুণ অনুভূতিতে পড়ে গেলাম। এক কথায় বলতে গেলে অবিশ্বাস্য, অসাধারণ অসাধারণ অসাধারণ। माला प्रेम की आराम से কান্তলাম্পো থেকে বের হয়ে এসে পড়লাম নতুন এক জায়গায়, যেখানে আমাকে ইয়াদি নিয়ে আসলো মা বিচ, অর্থাৎ পূর্ণিমার বিচ। দারুণ। তো এখন আছি পূর্ণামা বিচ। এই বিচটাতে খুব বেশি মানুষ আসে না, বলা যায় খালি। এখানে লোকাল টুরিস্টরা থাকে আর নর্মালি টুরিস্টদের দেখা করছে কম। আমরা আছি এখানে, আমার সাথে আছে ইয়াদি, সে আমার ভালো গাইড। এবং you want to say something? I think you can welcome people to Bali and take your car with you. So the waves are beautiful. Okay, so there is a ceremony. তো আমি এখানে যাচ্ছি দেখার জন্য কীভাবে বালির পূজা হচ্ছে। দেখি পূর্ণামা বিচ মানে পূর্ণিমা, আমাদের দেশের ইয়ের মধ্যে পূর্ণ চাঁদ দেখা যায়, এই জন্যই আসে। আমি আছি এদিকেই, খারাপ না, সব কিছু মিলায় অন্যরকম একটা পরিবেশ, মানে ভালো লাগার সব উপাদানই রয়েছে এখানে, ভালো লাগবেই জায়গা। এরিয়া লেগিয়ান রিজিয়নে জিরো মোমেন্ট, এটা একটা বানানো হয়েছে আসলে মনুমেন্ট। এটা একটা 2002-এর সময় বোমা হামলাতে প্রায় 6খানেক পর্যটক এখানে মারা গিয়েছিল, তাদের স্মৃতিতে এটা বানানো লেগিয়ান রিজিয়নে। এই জায়গাটা সবচেয়ে হ্যাপেনিং সাইট, মানে বলা যায় যে সব কিছুই আছে এখানে, মিউজিক, গান। খোঁজার পরে একটা হালাল ফুডের দোকান পাইলাম, দোকানদারের সবাই এরা মুসলিম, আমাকে খুব ভালো হেল্প করলো এবং খাবার দাবারও নিলাম, হালাল সিম্বল হয়।
তাই কষ্ট করে খুঁজে বের করলাম আর কি, একটু গুগল ম্যাপেই পেয়ে গেছি। ভালোই, চিকেন আছে, চিকেন, বিফ, রাইস, সসেজ, ভেজিটেবল, টোফু। তো দেখি কেমন লাগে খেয়ে। হোটেলটার নাম হচ্ছে ওয়ারং ইন্দোনেশিয়া। খাবারটা খুবই ভালো ছিল, এখনও খাচ্ছি। তো মনে হয় করতে নিলাম, যদি কখনো আসা হয় এখানে আসবেন। অতঃপর বিদায়, আগামীকাল যাব নুসা পানিদা।